এখন আমরা যেটা করব সেটা হচ্ছে অসকালটেশনের মাধ্যমে এর লাঞ্জের যে সাউন্ডটা সেটা মাধ্যমে হচ্ছে আমরা তার রেসপিরেশন রেটটাকে নির্ণয় করব। তো লাঞ্জের সাউন্ড নেওয়ার জন্য প্রথমে আমাদেরকে জানতে হবে লাঞ্জের লোকেশন। সাধারণত ক্যাটেলের ক্ষেত্রে হচ্ছে লেফট অ্যান্ড রাইট দুই সাইডের লাঙ্গের ক্ষেত্রে লেফট সাইডে হচ্ছে দুইটা লোব থাকে এবং রাইট সাইডে চারটা লোব থাকে। যে যে কারণে রাইট সাইডের এই এরিয়াটা হচ্ছে একটু বড়, সেজন্য আমরা রাইট সাইড থেকে সাধারণত লাংয়ের সাউন্ডটা নেওয়ার চেষ্টা করব। রাইট সাইডের ক্ষেত্রে লাংয়ের লোকেশনটা হচ্ছে 13 ব্রিথ থেকে আমরা যাব হচ্ছে 12 ব্রিথের এই টিপ থেকে 9 ট্রিপের মাঝ বরাবর দিয়ে একদম পয়েন্ট অফ এলবো এখান থেকে এই যে ট্রায়াঙ্গুলার রিজিয়নটা এটাই হচ্ছে মূলত লাংয়ের লোকেশন। এখান থেকে আমরা সাউন্ড নিতে পারি। আর যদি আমরা লেফট সাইড থেকে নিতে চাই সেক্ষেত্রে আমাদেরকে 13 ট্রিপ থেকে 11 ট্রিপের টপে যেতে হবে, সেখান থেকে 9 ট্রিপের মিডল বরাবর পয়েন্ট অফ এলবো যে ট্রায়াঙ্গলটা হবে সেটা হচ্ছে লাংয়ের লোকেশন। তো আমরা এখন অসকালটেশনটা নেব 15 সেকেন্ডের জন্য এবং পার মিনিটে এখানে আমরা 15 সেকেন্ডে মোট 9টা অসকালটেশন পাইছি। দ্যাট মিনস এটা হচ্ছে পার মিনিটে 36 এখন তার রেসপিরেশন রেট। যেহেতু এটা অনেকক্ষণ রোদে আছে এবং অনেকেই প্র্যাকটিস করছে অলরেডি, একটু স্ট্রেস কন্ডিশনে আছে, সাধারণত 15 থেকে 30 বার এটা হচ্ছে সাধারণত ক্যাটেলের ক্ষেত্রে রেসপিরেশন রেট থাকে। কিন্তু এখানে একটু বাড়তে হওয়ার কারণ হচ্ছে এটা স্ট্রেসে আছে, রোদে আছে অনেকক্ষণ যাবত এবং অনেকে প্র্যাকটিস করছে। এখন আমরা যেটা করবো সেটা হচ্ছে পালপেশন, দ্যাট মিন জেন্টলি হ্যান্ডলিং অফ দ্য ক্যাটেল। মানে আমরা পালপেশনের মাধ্যমে যেটা দেখতে পারি যে এটার স্কিনে কোনো নোডিউল আছে কিনা, কোনো অ্যাবসেস আছে কিনা, কোনো সিস্ট আছে কিনা, কিংবা কোনো একটোপ্যারাসাইটিক ইনফেকশন লাইক টিক এগুলা লেগে আছে কিনা। এবং পালপেশনের মাধ্যমে কিন্তু এই লিম্ফ সুপারফিসের যে লিম্ফ নোড গুলো আছে সেগুলাকে পালপেট করে বোঝা যায় যে লিম্ফ নোড গুলো আসলে এনগটস বা সয়েল আছে কিনা। এনলার্জ লিম্ফ নোড গুলো সাধারণত ইনফেকশনের একটা ইন্ডিকেটর। এখানে কোনো লিম্ফ নোড সয়েল নাই, না ডাক্তার আসেনি এখন, এবং স্কিনে কোনো প্রকার নোডিউল, কোনো প্রকার টিক লেগে নাই। দ্যাট মিনস এটা সুস্থ। আমরা যেটা করবো সেটা হচ্ছে পারকাশনের ক্ষেত্রে এটাকে একটু রাফলি স্ট্রাইক করতে হয় ইনফ্লুয়েন্স করার জন্য যে এটা কোনো রিফ্লেক্স দিচ্ছে কিনা। এবং যদি রুমেনে এখানে ফ্র্যাঙ্ক রিজনে আঘাত করে দেখা হয় যে রুমেনে কোনো গ্যাস জমা থাকলে সেটা আসলে টিম্প্যানিক হলে সেটা আসলে একটা ড্রাম লাইক সাউন্ড করবে, টিম্প্যানিক সাউন্ড। আর না থাকলে সেটা একটা ডাউ সাউন্ড পাবে। যথেষ্ট ডাউ সাউন্ড আছে, ড্রাম লাইক কোনো সাউন্ড নেই, দ্যাট মিনস রুমেনে কোনো প্রকার গ্যাস জমা নাই। এই যে আরো হবে। জুতা পরি হাঁটলা দেখছো বস বস লাগে শহরে। আমি তো হাতেই পাইতেছি না। বিসমিল্লাহ ডুবাছিস? ডুবাইছে হয়ে যাবে মামুনের ইনশাল্লাহ। অনেক মাউন্ট বের হয়েছে রে, রক্তে কোনো দাগ নেই, করতেছে ওদিক ফালাই দিতেছে। এত দরকার ছিল।